এই মহিলা আবর্জনা ফেলতে গিয়ে ডাস্টবিনে একটা সুন্দর পাখি খুঁজে পায়। মেয়েটা ভাবে হয়তো এই পাখিটা পথ ভুলে গেছে, এই জন্য সে তাকে বাড়িতে নিয়ে আসে। তবে পাখিটা খুবই দুষ্টু ছিল, তাকে যাই খেতে দেওয়া হতো সে সারা বাড়িতে ছড়াতো, এমনকি ফ্রিজ থেকে খাওয়ার চুরি করারও চেষ্টা করত। তার সাথে কাগজ ছিঁড়ে বাড়িটাকে একেবারে নোংরা করে ফেলেছিল। কিন্তু তার মেয়ের খুবই পছন্দ হয়েছিল পাখিটাকে। পাখিটা দুষ্টু হলেও খুবই স্মার্ট ছিল, সে ঠোঁট দিয়ে কোল্ড ড্রিঙ্কসের ক্যানও খুলে ফেলতে পারতো। আবার রাত্রেবেলা তাদের সাথে বিছানাতেই শুয়ে পড়তো। তারা পাখিটাকে মাঝে মধ্যে বাইরে নিয়ে যেত যাতে এর আসল মালিক একে খুঁজে পায়। তবে বাইরে বেরিয়ে তারা বুঝতে পারে যে পাখিটার বাস চড়তে খুব ভালো লাগে। তবে ধীরে ধীরে পাখিটার সাথে এই পরিবারের বন্ড অনেক স্ট্রং হয়ে